সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আজ 21শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার। আমি খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি মানিকগঞ্জে। এই মানিকগঞ্জেরই খামার সেবা ডেইরি ফার্ম। এই ফার্মটি পরিচালনা করে থাকে রুবেল ভাই। এই ফার্মের প্রতিবেদন আমি প্রতিনিয়তই করে থাকি। ওনারা এখান থেকে মূলত গাভী গরু কেনা বেচা করে থাকে, বিক্রয় প্রতিষ্ঠান। তো আমি সেরকমই আজকে আপনাদেরকে বেশ কিছু গাভী দেখাবো। ওনাদের কাছ থেকে আপনারা মূলত ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি, জার্সি সব ধরনের গাভী সংগ্রহ করতে পারবেন। তো আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। তিনি আমাদেরকে জানাবে যে আপনারা কিভাবে গাভীগুলো সংগ্রহ করলে ভালো হবে, কোন ধরনের গাভীগুলো সংগ্রহ করবেন, এবং রুবেল ভাইয়ের কাছে যে গাভীগুলো রয়েছে, কী ধরনের গাভী রয়েছে, এগুলোর দাম কেমন, কেমন দুধের, আর যেগুলো গাব রয়েছে, কত দিনের গাব রয়েছে, এগুলোর দাম কেমন, আসে বিষয়গুলো আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। তো চলুন প্রথমে আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? জি ইনশাল্লাহ ভালো আছি। তো আবারও তো চলে আসলাম আপনার খামারে। তো আপনার খামারে তো প্রতিনিয়ত আসা হয়, যে আপনার গাভীগুলো আছে, তো সেই গাভীগুলো দেখানো হয়। তো এই সপ্তাহের গাভীর সংগ্রহগুলো কেমন আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাল্লাহ এই সপ্তাহের কালেকশন মোটামুটি ভালোই আছে। তা আমি তো আসলে বললে হবে না, যারা কি আমার এই অনুষ্ঠানে দেখে সবসময় প্রতিনিধি দেখে, তে এই ভাইরা যদি বলে, আমার যারা কাস্টমার যারা এই ইউটিউব চ্যানেলটা সবসময় উপলব্ধি করে, তারা যদি ভালো বলে সেটাই ভালো। আমি তো ভালো বললে হবে না, তা তো অবশ্যই। তো এখন যে গরুগুলা আজকে যে কালেকশনগুলো আছে, এগুলো আল্লাহ চাইতে ইনশাল্লাহ খুবই ভালো মানের গরু এবং দাঁত হরে প্রথম বকনা। এই এই কোয়ালিটি গাভী আজকের প্রতিবেদনে কাস্টমার দেখতে পারবে। আচ্ছা, তো আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, বিভিন্ন গরু দর্শকদেরকে দেখাই। তো এই যে আপনি যে অদাঁতে যে বাচ্চা দেওয়া বা অদাঁতের 9 মাসের গাব গরুগুলো, এইগুলো আপনি কিভাবে সংগ্রহ করে থাকেন? যে আপনার উত্তরটা আমি একটু বলে একটু পরে দিই। এটা আমার যেটা বলার দরকার প্রথমেই, সেটা আমি বলতে ভুলে গেছিলাম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই প্রতিবেদন অনুষ্ঠানটি যারা দেখতে পারছেন, তাদেরকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ভালোবাসা জানাচ্ছি। তো আজকে ভাই আপনি যে কোশ্চেনটা করছেন, এটা খুব একটা ভালো কথা যে প্রথম বকনা গাভীগুলো আসলে আমার কাছে যেসব কাস্টমারগুলো আছে, তারা এই প্রতিনিধি একটু ভালো রেজাল্টের কোয়ালিটি সম্পন্ন গাভী চায়। আর আমার বিশেষ করে আমার মানিকগঞ্জে এই লেটেস্ট কিছু গাভী আসে, যেগুলা বাংলাদেশের সচরাচর অন্য জেলায় হয় না। বিশেষ করে আমাদের সাভার ডেয়ারি ফার্ম, আমেরিকান ডেয়ারি ফার্ম, এদের সাথে কিন্তু খুব কাছে, নিয়ারেস্ট। এই জন্য আমাদের এখানে ভালো ভালো বীজের গাভী, বকনার বাচ্চা গাভী, ভালো গাভী উৎপন্ন হয়। ওখান থেকে আমরা কিছু ভালো গরুর বাচ্চা পাই। ওগুলো আমরা আশেপাশে কিছু ফার্মে দিই, কিছু লোকের কাছে দিই। ওনারা মনে করেন আপনার একটা বাচ্চা কিনলো, 10 মাসের বাচ্চা, 15 মাসের বাচ্চা কিনলো, এটা আবার দেখা গেছে 10 মাসের বাচ্চা কিনলে ওটা আর বা 10 মাসের মধ্যে রেডি হয়ে যায়। এই জন্য আমরা এই ফার্স্ট ল্যাকটেশনের গাভীগুলো পেয়ে থাকি। এবং আমিও চাই একটু, সবাই তো সব বিজনেস করে, আমি চাই একটু বিজনেসটাকে একটু ভিন্ন আকৃতি, ভিন্নভাবে করার জন্য, যে না আমার কালেকশনের সাথে অন্য মানুষের কালেকশন না মিশে, এরকম চাই আর কি। সেই জন্যই মূলত একটু প্রথম বকনা আমি পছন্দ করি, আমি নিজে প্রথম বকনা পছন্দ করি। আচ্ছা আচ্ছা, তো আমি এক সাভার যে ডেয়ারি ফার্ম রয়েছে, তো বড় এক কর্মকর্তার সাথে কথা বলছিলাম। তো তিনি আমাকে জানাচ্ছিলেন যে ভালো ভালো যে পদক্ষেপগুলো নেওয়া হয় ডেয়ারি ফার্ম থেকে, যে উন্নত জাত বের করার, তো সেটা সর্বপ্রথম নাকি প্রয়োগ করা হয় মানিকগঞ্জ এবং রংপুর বা দিনাজপুরে। আপনি তো আজকে খুব একটা ভালো একটা প্রশ্ন উত্থাপন করছেন। আসলে আমাদের সাভার যে উপজেলা, সাভার যে আপনার ডেয়ারি ফার্ম আছে, এই ডেয়ারি ফার্মে আপনার বাংলাদেশের ডেয়ারি ফার্মের নাম করা ডেয়ারি ফার্ম এটা। এই সাভার ডেয়ারি ফার্মে, এটা মেয়ে ডেয়ারি ফার্ম। এই ফার্মে যেসব বীজগুলা হয়, ভালো 100% বীজের বীজগুলো, 100% বীজের গরুগুলো, এগুলো ঢাকাতে, মানিকগঞ্জে, নারায়ণগঞ্জে, সাভারে এইসব এলাকা চলে। আর যেসব কিছু কিছু গরু আছে, যেগুলো ঘেটি মোটা গরু, এগুলো উত্তরবঙ্গে বেশিরভাগ বীজ দিয়ে দেয়। উত্তরবঙ্গের লোক তো মনে করেন যে এই যত আপনার পার্সেন্টেজ কম, মানে সাইওয়াল বিটের সারগুলো উত্তরবঙ্গের জন্য সেরা। ওই উত্তরবঙ্গে পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ ওই এলাকায় সার গরুর জন্য বিখ্যাত। ওই এলাকায় সাইওয়াল গরু ভালো ভালো সার পাওয়া যায়। ওই এলাকায় আগে থেকে এখন কিছু কিছু নেই, আগে বেশিরভাগ এই বীজগুলোই লাল টাইপের সারগুলো এবং বড় বড় কালো বড় সার হয়, ঘেটি আল্লাহ সারগুলো, সব বীজগুলো উত্তরবঙ্গে পোস্টিং দিয়ে দিত। আর যেগুলো ঘেটি চিকুন ভালো কোয়ালিটি, মানে বীজ পার্সেন্টেজ গরু, এগুলো ঢাকা, নারায়ণগঞ্জ এইসব এলাকা রাখতো। এই এলাকার মানুষ এটা পছন্দ করতো। এখন আল্লাহ সাথে এখন ওই এলাকাও এইসব বীজ ছড়াই গেছে, ওই এলাকা ভালো গরু হয়ে গেছে। এখন ম্যাক্সিমাম সব জেলায় এখন ভালো গরু পাওয়া যায়। তো এখন ওই হিসাবে তো
তো মানিকগঞ্জেও সাভারের কাছাকাছি একটু ভালো থাকার কথা। তো আমি মনে করি এটা ভালো আছে, সব জায়গায় ভালো ভালো মন্দ মিলামিশে আছে, কিন্তু মানিকগঞ্জে একটু ভিন্ন কালেকশনের গরু পাওয়া যায়, আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত। আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো ভালো তথ্য দিলেন। তো এই সপ্তাহে যে গরুগুলো আছে, তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে একটু দেখাই। আসেন দেখ, আমরা প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি, গাভী না বকন এটা? এটা বকনা, দাঁত হয় না এখনো, প্রথম বকনা। প্রথম বকনা, দাঁত হয় নাই এখনো না? দাঁত হয় না, এটা 1 মাস বাকি আছে। 1 মাস বাকি আছে না, এখনো দাঁত হয় নাই। দাঁত হয় না, জি। জাতে কি এটা ভাই? এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান, 1 মাসের মতো সময় আছে। জি। দামটা কেমন চাচ্ছেন এটার? এটা দাম চাচ্ছি 2,20,000 টাকা। 2,20,000 টাকা। জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি ইনশাআল্লাহ। দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। 2,20,000 টাকা দাম চাচ্ছে। এটা মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, মানিকগঞ্জ সদরে অবস্থিত। রুবেল ভাই পরিচালনা করে থাকে। যদি উলানটা দেখতে পাচ্ছেন, এখনো নামি নেই উলানটা। না, এটা খুব ভালো মনে করো, মিডিয়ামের মধ্যে খুব ভালো করবো আশা করি। আচ্ছা আচ্ছা, তো যে আমার ক্রেতা ভাইরা নেবে, তো তারা কি দামাদামি করে হ্যাঁ, বলতে নিতে পারবে? জি বলতে পারবে। কারণ আপনার গাভীর দাম তো অনেক বেশি। আসলে ভালো জিনিস হিসেবে ভালো দাম। পাশেরটা ভাই? এটা এখনো দাঁত হয় নাই। এটা এখনো দাঁত হয় নাই না? দাঁত হয় নাই। এটাও দাঁত হয় নাই? না, এটা অনেক বড় মাপের গরু। মাথাটা দেখেন, গলাটা এটা খুব ভালো একটা বড় মাপের গরু হবে। বড় মাপের গরু হবে না? জি। এটা কত দিনের গাভ আছে? এটাও এরকম সময় লাগবে, এটা 20-25 দিন সময় লাগবে, 20 থেকে 25 দিন। কেমন থাকে? মানে এটার উলানটা ছেড়ে দিচ্ছে? জি জি জি। এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান। একদম হলস্টাইন ফ্রিজিয়ান, জি। এটার দামটা কেমন চাচ্ছেন? 3,45,000 টাকা আছে। 3,45,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি ইনশাআল্লাহ। এটা পিছনের সাইডটা দেখেন, এটা তাহলে আমি বললেই হবে না। এটা দেখেন, এই দেখেন ওনার স্ট্রাকচারটা দেখেন, গরুর গঠন গলাটা দেখেন, বান্ডি দেখে দেখেন, দর্শকরা দেখতে বুঝতে পারবে যে আসলে ওর মাথাটা দেখেন, গলাটা চিকন। 3,45,000 টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি জি জি। দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দেখেন সিং দেখেন, সিং এখন ছোট ছোট সিং, খুব একটা কোয়ালিটি। শিং উঠতেছে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি জি আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই আমরা। জি। এটা 2 দাঁত। 2 দাঁত না? জি জি গাব। জি গাব। এই সপ্তাহে তো সবই গাব মনে হচ্ছে। এই সব গাব। দাঁতে কয়টা এটা? 2টা। এটা 2 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। এটার দামটা কেমন যাচ্ছেন? এটা আছে 2,25,000 টাকা। 2,25,000 টাকা। জি জি। এটার কত দিনের সময় আছে? এটাও 20 দিন 25 দিন সময় আছে, 1 মাসের কাছাকাছি। 1 মাসের কাছাকাছি সময় আছে। জি দাম চাচ্ছেন 2,25,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি ইনশাআল্লাহ। দর্শক, 2,25,000 টাকা দাম চাচ্ছে। আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা। এই গাবিটা অনেক হাই রেঞ্জের গাবি। হাই রেঞ্জের মানে পার্সেন্ট বেশি? পার্সেন্ট বেশি, দামও অনেক হাই রেঞ্জ হবে। অনেক ভাড়া ভাবতে হবে। এটা দাঁতে কয়টা? কারণ ভাড়া দিয়ে সব কমেন্ট রয়েছে, যারা লেখে তাদের কেউ সাধুবাদ জানাই। গরুর দাম বেশি থাকলে উল্টা পাল্টা লিখতে পারেন ভাই। যারা কাজ করে তারাই বুঝে যে আসলে কাজের কি কত কষ্ট হয়। আচ্ছা আচ্ছা, এটা কত দিনের গাভ আছে? এটা ভাই 1 মাস বাকি, দাঁত হয় নাই। এটার দামটা কেমন চাচ্ছেন? এটা দাম চাচ্ছি 3,65,000 টাকা। 3,65,000 টাকা। এই গরুর মাথা, এই গরুর কাটিং এর গরু খুব রেয়ার হয়। 100 গরুর মধ্যে একটা দিলে হয়। দেখেন ডিজাইনটা দেখেন, এই দেখেন গরু অনেক অনেক উঁচা গরু। দাম চাচ্ছেন 3,65,000 টাকা। জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি ইনশাআল্লাহ। দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এই সাইড থেকে দেখুন, যখন গাবি হবে, বাচ্চা দিবে, তখন চারের উপরে যাবে, 4-এর উপরে গাবি হবে। 4 লাখ টাকার উপর দাম হয়ে যাবে। দেখেন আর কি দেখেন, গাবি তো আসলে আমাকে দেখে টাকা দেবো না, দর্শকরা এসে দেখে দাম দিবেন। আসলে ঢাকার এদিকে তো দুধের দামটা বেশি, এই জন্য গরুর দামটাও একটু বেশি। ভালো গরু স্বর্ণ সারা বিশ্বেই একই দাম। একই দাম সব জায়গায়। স্বর্ণ, হ্যাঁ সব আসলে কাস্টমার ভুল ধারণা ভাই। আপনার ভালো মাল কিনবেন, ভালো টাকা দিয়ে কিনবেন, ঠকবেন না, প্রতারিত হবেন না। আমাকে বলেন বা মুরগুল পাড়া থেকে গাবি কিনে প্রতারিত হয়েছি, কোনো লোকের থাকলে আসে বলেন, আপনি সরাসরি সামনে আসেন, আসে বলেন, পরেশ করান, আমি আপনাকে ফুল টাকা দিয়ে দেবো, রিটার্ন দিয়ে দেবো। যদি কেউ বলতে পারে টাকা রিটার্ন দিয়ে দেব। আমি কি, হ্যাঁ আমি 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 ওরকম এত ভালো মানুষ না। হ্যাঁ, যদি আমি এটা আল্লাহ দেওয়া বিজনেস, এটা লাভিস্টিক বিজনেস, যদি অনেক সময় কোনো মাল ডিস্টার্ব দেয়, সমস্যা, আমি চেঞ্জ করে দিই, পার্টিকে রিপ্লেসমেন্ট করে দিই। বলুক আমি কাউকে কার সাথে কোনো খারাপ আচরণ, কারো কোনোই, হ্যাঁ আমি চাই ব্যবসাটা লং টাইম করার জন্য। কোনো কাবি এটা লাভিস্টিক বিজনেস, আমি এখন কথা বলতেছি, একটু কথা না বলতে পারি। আর এই দুধের কাবি আল্লাহ থাকতে ইনশাআল্লাহ দুধের কাবি বিক্রি করে কি কোনো লোকই ভালো থাকতে পারে নাই। আচ্ছা, কিন্তু এটা আমার 3 পুরুষ ঐতিহ্য, আমরা অনেক দিন যাবত করে দেখে আমরা বুঝতে পারি দেখে, ঠিক আছে। আপনি দেখেন বাংলাদেশে দুধের গাভীর, আপনি ষাঁড় গরুর বিজনেস করেন, আপনি ভালো থাকতে পারবেন। আপনার
এই গাবি গরুর বিজনেস করে আপনাকে সবাই ভালো বলবে না। না তা তো অবশ্যই বলবো না। এটা আমার ব্যক্তিগত কথা বললাম আজকে। আমি গাভীর বিজনেস করে আমি এখন চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই বলতে পারবো না যে আমি এই আপনার গাভীর বিজনেস করে আমি কিন্তু ভালো থাকতে পারছি। কারণ আমি একটা গাভী বিক্রি করলাম, ভালো গাভী, সে নিল, মেসেজ হলো, তার পাশে সমস্যা হলো, হ্যাঁ ভাই কী করে দিচ্ছেন ভাই আমি শেষ, এরকম বলতে পারে। কারণ তাকে সহানুভূতি দেই, আমরা তাকে ট্রেন আপ করার জন্য চেষ্টা করি, যেন কাস্টমার দাঁড়ায়। আমরা চাই না ভাই একটা কাস্টমার নষ্ট হয়ে যায়, কাস্টমার বিলীন হয়ে যায়। আমরা চাই, আমরা তো মানুষ, আমি চাই একটা মানুষ সে ভালো থাকুক, ভালোভাবে সুস্থ থাকুক। এত বড় টাকা দেয় সে গাভী কিনবে, সে যদি ভালো থাকে তার গাভীটা আমি ভালো থাকবো, আমার কাস্টমার বাড়বে। আচ্ছা আচ্ছা। আর না বিশেষ করে দুধের গাভী বিক্রি করলে কি ভালো থাকতে পারে না। আল্লাহর সাথে আমি অনেক ভালো আছি, আপনি দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো আছি। পাশেরটা ভাই, 5,000 টাকা ভাই আগে একটা বাচ্চা দিছে, এটা কিন্তু 4 দাঁত, আগে একটা বাচ্চা দিছে 4 দাঁত। 4 দাঁত। হ্যাঁ, এটা প্রতি 26 দিন বাকি আছে, এটা খুব ভালো একটা মানে গাভী। এটার দামটা কেমন চাচ্ছেন? প্রথম মেনে 26 লিটার দুধ হইছে। এত দুধ হয়েছে এটা? হ্যাঁ, এটা উলানে কিছু না, উলানে চামড়া অনেক পাতলা, দেখেন কোমরটা দেখেন, ওই এখানে দেখেন আপনি গাভীটা, এটা দেখেন। এটার দামটা কেমন চাচ্ছেন আপনারা? এর দাম কত? 3,55,000 টাকা। 3,55,000 টাকা। জি জি, এই দর্শক ভাই দেখতে পারবেন, এই যে উলানটা কত পাতলা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে জি, না? আলোচনা সাথে নিতে পারবে। জি, পাশেরটা ভাই? এটা ভাই দাঁত হয় নাই, দাঁত হয় নাই। এটা আমেরিকান এরিলের বাচ্চা, এই দুইটা আমেরিকান বাচ্চা। এডিএলের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এরিলের বাচ্চা। দাঁত হয় নাই না? গাব কত দিনের এটা? হ্যাঁ, এটা কত দিনের গাব? 7 মাসের গাভ। 7 মাসের গাব না? জি, দর্শক 7 মাসের গাব গরুটা দেখতে পাচ্ছেন, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএলের বীজের। জি, এরিলের খুব ভালো মানে, অনেক বড় হবে। দামটা কেমন চাচ্ছেন? 3,20,000। জোড়া যদি কোনো ভাই নেয়, জোড়া আমি তার জন্য কিছু স্যাক্রিফাইস করব। যেমন পরেরটা, এটা পরেরটাও এডিএলের, এরিলের, জি, এটা 7 দিন ডিফারেন্ট। মানে দুইটাই 7 মাসের গাব ধরতে গেলে। এখনো দাঁত হয়নি কোনটারই? একটা দাঁত নাই, দুটো দাঁত নাই। দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের। জোড়া দামটা কত চাচ্ছেন? জোড়া যদি নেয় ভাই, হুম। 6.5 লাখ রাখা যাবে। জোড়া 6.5 লক্ষ টাকা। দর্শক জোড়া, দর্শক এটা কত? এটা 30, ওটা 20। এটা 30, এটা 20, 6.5 লাখ। আলোচনা সাপেক্ষে নিতে পারবে কি? জি জি, পাশের গরুটা ভাই? এটা প্রেগনেন্ট ভাই। এটা কত দিনে প্রেগনেন্ট? এটা ভাই বাচ্চা দিবে। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি, এটা দাঁতে কয়টা? এটা ভাই 4 দাঁত। এটা 4 দাঁত। জি জি, আগে এটার বাচ্চা দাম দিছে। আগে বাচ্চা দিছে। জি। এটার দামটা কেমন চাচ্ছেন? দাম 2,40,000 পড়বে। 2,40,000 টাকা। জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি জি, ইনশাআল্লাহ। দর্শক 2,40,000 টাকা দাম চাচ্ছে। আপনারা গাবিটা একটু গাবিটা খুব দাঁতে ভালো, কিন্তু গাবিটা এরকম যত্ন করা নাই তো, গাবিটা দুধের গাবি। আসলে একটা গাভী যত্ন না নিলে গাভীটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। গাভী গরুর যত্ন নিতেই হবে। এগুলো দেখেন কি সুন্দর। ষাঁড় গরুর যত্ন কম নেওয়া যায়, কিন্তু গাভী গরুর যত্নটা কম নিলে এই গাভীটা যে নষ্ট হয়ে যায়। বকনাগুলা, এগুলা ভবিষ্যৎ অনেক ভালো। রিয়ার মিলে না তো, এগুলো সব মিলাতে পারবে না। অনেক ভাইরা কমেন্ট বলতে পারে ভাই টাকা কি গাছের গোড়া নাকি? আর ভাই এই বাচ্চাগুলো কিনছিল, 2টা বাচ্চা 3 লাখ সে কিনছিল, যেবারে পালছে। দুইটা বাচ্চাই 3 লাখ টাকা কিনছিল। পালছে, সে এটা গরু 2টা 15 মাস পালছে, 3 লাখ টাকা কিনে। এখানে আমি বলছি আমার কিছু প্রফিট থেকে বলছি, কিন্তু ওরকম আমার কিছু না, সামথিং বিজনেস করে 10 টাকা করে অ্যাড দিলে 10 টাকা 1 লাখ 10 করে লাভ করে 1 লাখ টাকা লাভ হবে। এর খরচ আছে, আছে। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? জি, নিতে পারবে। জি, দর্শক এখন তো গরু মাথা দেখেন তো, এগুলো এইসব গরু নেক্সট ইয়ারে অনেক সেকেন্ড ইলেকট্রেশন অনেক ভালো গরু হবে। অনেক ভালো গরু হবে। আচ্ছা, এই যেগুলো সব গরুর মনে করেন, যেগুলা এসব গরু মানে চারা গাছ লাগান, এসব গরু কেনা। অনেকেই তো বর্তমানে গাভী কিনে প্রতারিত হচ্ছে, গাভী কিনতে ভয় পাচ্ছে। যারা প্রতারিত হওয়ার লোক তারা প্রতারিত হবেই, আমার কথা বেদবেন না, ক্ষমা চেয়ে বলছি। যারা প্রতারিত হওয়ার জন্য আসছেন তারা প্রতারিত হবেন। আপনার ভালো জিনিস কিনবেন, ভালো ওরকম স্ট্রং মানুষের কাছ থেকে গাভী কিনবেন, প্রতারিত হবেন কেন? বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশ, এটা প্রতারিত যাবে কোথায়? কি বলেন আমার কাছে? ছোট্ট একটা বাংলাদেশ, কে প্রতারিত বলেন আমাকে? আচ্ছা আচ্ছা, অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছে, দুধ দেখে নিয়ে যাচ্ছে, এক বাসায় নিয়ে হচ্ছে। আর আরে ভাই যারা কি অ্যাকচুয়ালি যাদের বিজনেস নেন, এদের কাছে গাভী কিনে দোয়াই নিতে হবে না। আমার কাছে দুধ দোয়াই নিতে আসে, আমি বলি ভাই ঠিক আছে আপনারা দেখেন। আরে ভাই যারা গরু অ্যাকচুয়ালি চিনে এবং যারা ভালো বিক্রেতা, তা আপনি ভালো একটা মানুষ, আপনি ভালো মানুষ, আপনাকে ভালো জিনিস দিতে হবে। আমি টাকা 10,000 টাকা বেশি নেবো, আপনার জিনিস দেবো স্ট্রং, আপনি ভালো জিনিস দেবো আপনাকে। তা তো অবশ্যই, এটা তো সবাই চায় আমার কাছ থেকে 10,000 বেশি নিক, কিন্তু ভালো জিনিস দেখ, কিন্তু দিন শেষে যে তাকে ঠকিয়ে দিচ্ছে। ঠকাই দিচ্ছে কি হবে? আপনার ওই ইউটিউবে লেখে, অনেক ভালো লেখে যে ভাই আর এই 15 কেজি দুধের গরু 1.5 লাখ টাকা, ও তো ভালো দাদা দিতে পারবে না। 15 কেজি গাভী কিনতে গেলে 2,20,000 টাকা লাগবে।
তাও হবে কিনা সন্দেহ। না প্রথম আপনার বিয়ান কি গরু কিনতে গেলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি বলতে পারি গলা ফাটিয়ে। না, আপনার কথা ঠিক আছে, আমিও এটা জানি, কিন্তু অনেকে এই জিনিসটা বিশ্বাস করতে চায় না। বিশেষ করে তো তারা প্রতারিত হয় ভাই। আচ্ছা আচ্ছা, তো রুবেল ভাই, তো আসার ঠিকানাটা যদি একটু দর্শকদেরকে বলে দিতেন। আমার বাসা আসার ঠিকানা মানিকগঞ্জ থেকে কোনো ভাই যদি আসেন উত্তরবঙ্গ থেকে, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে নেমেই আপনি বলবেন যে আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো। অটো অথবা রিক্সা সিএনজিতে বললেই হবে, 20 টাকা ভাড়া নেবে, আমার বাড়াই বিকরা স্ট্যান্ড নামাই দিবে। আর ঢাকা, চিটাগাং, কুমিল্লা থেকে আসবেন তারা আপনার ওই গাবতলী টার্মিনালে এসে শুকতারা সার্ভিসের কাউন্টারে এসে বলবেন যে আমি বাড়াই বিকরা যাবো। ওখান থেকে ভাড়া নেবে 60 টাকা, সময় লাগবে 40 মিনিট, একদম আমার স্ট্যান্ডে নামাই দিবে, আমাদের এলাকায় স্ট্যান্ডে নামাই দিবে। আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা? আমার ইমো নাম্বারটা 01782882082, আর আমার পাসওয়ার্ড নাম্বারটা 01829853619। আচ্ছা আচ্ছা, তো কিছু পরামর্শ যদি দিতেন দর্শকদেরকে, কারণ আপনাদের মতো অভিজ্ঞ লোকদের কাছ থেকে কাস্টমাররা ডিজার্ভ করে ভালো কিছু পরামর্শ। আসলে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে ভাই, গাভী গরু পালতে হলে গাভী গরুর প্রাথমিক গাভী কিনা নিয়েই তাকে কৃমিনাশক করতে হবে, কৃমির ট্যাবলেট অথবা কৃমি ইঞ্জেকশন দিতে হবে এবং ভ্যাকসিন করতে হবে। এবং বিশেষ করে গাভীকে যখন প্রজনন করাবেন ভালো সিমেন্ট দিবেন, ভালো সিমেন্টের বীজ প্রজনন করলে গাভীর দুধ বেশি হয়। দুধও বেশি হয়। আর সিমেন্ট যদি ভালো পড়ে, দেখা গেছে বাচ্চা পরে ওই গাভীটার বাচ্চাটা ভালো একটা বাচ্চা পেলেন, দুধও ভালো হবে এবং গাভীর দুধ লং টাইম থাকবে। লং টাইম থাকবে। থাকবে। আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো পরামর্শ দিলেন। তো রুবেল ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।